আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি দেখাবো আপনারা কিভাবে নিজের নামে বাংলায় রিংটোন তৈরি করবেন, তাও আবার আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে। কোনো থার্ড পার্টি অ্যাপসের প্রয়োজন নাই। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং একটি লাইক এবং কমেন্ট করুন। বন্ধুরা, সর্বপ্রথম আপনি আপনার ফোনে ক্রোম ব্রাউজারটি অন করবেন। তারপর বন্ধুরা এই জায়গায় এসে লিখবেন fdmr স্পেস paty। বন্ধুরা, এরপর এইরকম একটা ইন্টারফেস আসবে, ক্লিক করবেন। তারপর বন্ধুরা এরকম একটা, যেহেতু আমি বাংলায় রিংটোন তৈরি করব, এই জায়গায় ইউআর ল্যাঙ্গুয়েজ, এই জায়গায় ইংলিশ আছে, আমি বাংলা করব, এর কারণে আপনারা ইংলিশের মাঝখানে ক্লিক করুন। এরপর বন্ধুরা এখানে বাংলা সিলেক্ট করুন। তারপর বন্ধুরা আপনি ইউর ব্যাকগ্রাউন্ড মিউজিক সাউন্ড, ওকে। বন্ধুরা এখানে অনেক প্রকার সাউন্ড আছে, আপনারা যে কোনো একটা সাউন্ড নিয়ে নিতে পারবেন আপনার পছন্দ মতন। বন্ধুরা ঠিক এই জায়গায় ইউর নেম, এই জায়গায় আপনি আপনার নামটি লিখবেন। বন্ধুরা আমার নাম লেখা শেষ। তারপর মেসেজে পরে আপনার যে ফোনটি পিক আপ করুন, এই জায়গা ওকে করবেন। করার পর আপনার এইরকম দেখবেন কেউ আপনাকে ফোন করেছে, তোমার একটা ফোন আছে, আপনার ফোন বেজেছে, আপনার যেটা মন খুশি আপনারা সেইটাই সিলেক্ট করে দিবেন। আমি কেউ আপনাকে ফোন করেছে সিলেক্ট করে দিলাম। তারপর বন্ধুরা এই জায়গায় ক্লিক করবেন CRA এরকম 100% হবে বন্ধুরা। এরপর দেখুন আমি যে রিংটোনটা তৈরি করলাম, এটা আমি আপনাদের চালু করে দেখাইতেছি। আতাউর ভাই, কেউ আপনাকে ফোন করছে। আতাউর ভাই, কেউ আপনাকে ফোন করছে। বন্ধুরা রিংটোনটি কাজ করা আপনার একদম শেষ। এরপর আপনারা রিংটোনটা ডাউনলোড করবেন। আপনারা যেভাবে এই দেন বন্ধুরা, ডাউনলোড অপশন আছে, আপনারা ডাউনলোডে ক্লিক করবেন। বন্ধুরা অলরেডি আমার এটা ডাউনলোড করা কমপ্লিট। আমি এটা অন করে আপনাদের দেখাইতেছি, ওপেন করে। আতাউর ভাই, কেউ আপনাকে ফোন করছে। আতাউর ভাই, কেউ আপনাকে ফোন করছে। বন্ধুরা ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং আপনার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং কমেন্টস করুন। ধন্যবাদ বন্ধুরা।